হেই গাইজ, আসসালামু আলাইকুম। ফিরে এসেছি তোমাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো দেখো, এই বক্স অফটা তোমাদের আজকে রিভিউ করে দেখাবো। তো গাইজ, প্রথমেই আমি আমাদের যে ভেহিকলটা নিয়ে নিয়েছি, এটা হচ্ছে একটা সিএনজি অটো রিক্সা। গাইজ দেখো, খুবই অসাধারণ একটা সিএনজি অটো রিক্সা, মেটালের তৈরি। ওয়াও! তো 3 হুইলারের একটা সিএনজি অটো রিক্সা, পিঙ্ক কালারের। তো রেখে দিলাম। এরপর গাইজ আমি আমার হাতে যে ভেহিকলটা নিয়ে নিচ্ছি, এটা হচ্ছে একটা ম্যাককুইন কার, পার্পল কালারের। ওয়াও গাইস, প্লাস্টিকের এবং খুবই অসাধারণ শক্তপোক্ত বিল্ড কোয়ালিটির তৈরি একটা ম্যাককুইন কার গাইস। তো এটাকেও রেখে দিই। এরপরে গাইজ আমি আমার হাতে যে ভেহিকলটা নিয়ে নিয়েছি, এটা হচ্ছে একটা পিক আপ ট্রাক। দেখো গাইস, খুবই অসাধারণ একটা পিক আপ ট্রাক, গ্রিন কালার অ্যান্ড অরেঞ্জ কালার, দুটি কালার কম্বিনেশনে খুবই অসাধারণ একটা পিক আপ ট্রাক। তো রেখে দিলাম। এরপরে গাইজ আমি আমার হাতে যে ভেহিকলটা নিয়ে নিচ্ছি, এটা হচ্ছে একটা কভার ভ্যান, ব্লু অ্যান্ড রেড কালার, দুটি কালার কম্বিনেশনে খুবই অসাধারণ 6 হুইলারের একটা কভার ভ্যান গাইজ। দেখো, তো এটাকে আমরা রেখে দিই। এরপরে গাইজ আমি আমার হাতে যে ভেহিকলটা নিয়ে নিচ্ছি, এটা হচ্ছে একটা ডাম্প ট্রাক, অরেঞ্জ কালার অ্যান্ড ব্ল্যাক কালার, দুটি কালার কম্বিনেশনে খুবই অসাধারণ একটা ডাম্প ট্রাক। তো রেখে দিই। এরপরে গাইজ, এটা হচ্ছে একটা ফায়ার রেস্কিউ ওয়াটার ট্রাক। গাইজ দেখো, খুবই অসাধারণ এবং অরেঞ্জ কালার, হোয়াইট কালার এবং ইয়েলো কালার, তিনটি কালারের কম্বিনেশনে খুবই অসাধারণ একটা ফায়ার রেস্কিউ ওয়াটার ট্রাক। তো এটা রেখে দিই এবং পরে আমি আমার হাতে যে ভেহিকলটা নিচ্ছি, এটা হচ্ছে একটা এসইউভি কার, খুবই অসাধারণ মেটালের তৈরি একটা এসইউভি কার গাইজ। দেখো, খুবই অসাধারণ লাগছে এই গাড়িটিকে। তো এটাকে আমরা রেখে দিই। এরপরে গাইজ আমি আমার হাতে যে ভেহিকলটা নিয়ে নিচ্ছি, এটা হচ্ছে একটা সিটি বাস। দেখো গাইজ, খুবই চিপ কোয়ালিটির এবং পাতলা একটা সিটি বাস, ব্লু অ্যান্ড সিলভার কালার কম্বিনেশন রয়েছে। তো এটাকে আমরা রেখে দিই। তো গাইজ, এখানে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, তোমাদের হয়তো বৃষ্টির মধ্যে ভিডিওটা দেখতে আরও অসাধারণ লাগছে। তো এটা আমরা হাতে যেটা নিয়ে নিয়েছি, এটা হচ্ছে একটা স্পোর্টস বাইক, R17 স্পোর্টস বাইক। তো রেড কালার, খুবই অসাধারণ, ফুল অফ রেড কালার। তো এটাকে রেখে দিই। এরপরে গাইজ, এটা হচ্ছে একটা টায়ো বাস, খুবই অসাধারণ একটা টায়ো বাস গাইজ। দেখো, 4 চাকার, ইয়েলো অ্যান্ড হোয়াইট কালার কম্বিনেশন। এবং গাইজ, এরপরে যেটা নিয়ে নিচ্ছি, এটা হচ্ছে একটা পুলিশ পাজেরো কার, খুবই বিগ সাইজের একটা পুলিশ পাজেরো কার, ইয়েলো, ব্লু, হোয়াইট, তিনটি কালার কম্বিনেশনে খুবই অসাধারণ একটা পুলিশ পাজেরো কার। এরপরে গাইজ আমার হাতে আমি যে ভেহিকলটা নিচ্ছি, এটা হচ্ছে একটা পিক আপ ট্রাক, এটা খুবই অসাধারণ মেটালের একটা পিক আপ ট্রাক গাইজ, ইয়েলো কালার। তো গাইজ, আমাদের আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী আরেকটা ভিডিওতে। ততদিনের জন্য আল্লাহ হাফেজ।